অলরেডি আমাদের গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে। খালি জল আর জল। ভাই স্পিড বোট চড়ার অনেক ইচ্ছা ছিল, টিকিট কেটে নিচে ভিজে গেছে। তো ফোন নিয়ে যাব, জানি না ফোনটার ফিরেও আনতে পারবো কি না, কারণ ফোনটা নিয়ে যাওয়াটা কিন্তু বহুত টাফ, যেহেতু ঢেউটা বিভৎস মারছে। 200 টাকা নিল দুজনের, 5 কিলোমিটার আপ ডাউন ঘোরাবে। তো আমার পকেটে ভাই 500 টাকার নোটও ছিল, সেগুলো কিন্তু ভিজে গেছে। ঢেউ কিন্তু হেভি পাচ্ছে ভাই, ফোনটা নিয়ে যাওয়াটা কিন্তু খুবই রিস্কি, কিন্তু আমি নিয়ে যাবো, জানি না ফেরত আনতে পারবো কি না, যা হবে দেখা যাবে। ওটো ওটো ভাই, ঢেউগুলো খালি মারছে দেখো। আমার ফোনটা ফেরত আসবে তো? নিচে দড়ি আছে দেখো, আমি ধরে ভাতটা ভিতর দিকে রাখি। হ্যাঁ, ভাতটা ভিতর দিকে রাখি। হ্যাঁ হ্যাঁ, ভিতর দিকে একটু পিছিয়ে রাখি। না না ঠিক আছে, কতবার যাচ্ছি আবার ফিরিয়ে নিয়ে চলে আসছি। ঢেউ দেখ, তাই টেনে নিয়ে চলে যাচ্ছি। এটা কি চড়ার জন্য খুব উৎসাহ, কিন্তু সাঁতার জানে না, মাঝখানে এই জন্য বলেছি সাঁতারটা শেখ। এবার আমাদের ট্রিপ স্টার্ট হচ্ছে। এই ঢেউটা আসছে দেখো, ডেঞ্জারাস ঢেউ। বহুত বড় ঢেউ আসছে, আমার ফোনটা মনে হচ্ছে না আজকে আর ফেরত যাবে, এটা আবার আসছে দেখো, বহুত বড়। ঢেউ দেখো, অলরেডি আমাদের গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে। স্টার্ট।
স্পিডে চলছে, কিন্তু যখন তখন মনে হচ্ছে পড়ে যাবো। মোটামুটি যে বড় বড় ঢেউগুলো ঘাটের দিকেই থাকে, বিচের দিকেই থাকে, একটু ভেতরের দিকে চলে এলে তখন কিন্তু সেই ঢেউটা থাকে না। মোটামুটি আমরা কিন্তু বেশ বেশ অনেক দূরেই চলে এসেছি। আমাদেরও আগে আরো দুটো বোট রয়েছে। মোটামুটি বলে যে আপ ডাউন মিলিয়ে 5 কিলোমিটার চলবে, আপ ডাউন মিলিয়ে 5 কিলোমিটার যাবো। ভাই বিভৎস স্পিডে টেনেছে, যা টেনেছিল মনে হচ্ছিল গেলাম। উফ, জলে নামবে নাকি? না না মাথা খাই। জলে নামতে এক্সট্রা লাগবে? হ্যাঁ 100 টাকা পার 5 মিনিট। না না বাবা, আমি সাঁতার কাটতে পারি না, আমার এটা ভালো হয়েছে। সাঁতার জানার দরকার নেই। তাও নামবো না বাবা, ওইখানে ডুবে যাচ্ছিলাম নেমেই। কোথায়? ওই ওই পাথরের ওখানে। ওখানে জ্যাকেট ছিল। এখানে ফটো তোলার জন্য 5 মিনিট দাঁড় করিয়েছে। যা ইচ্ছা দাও, তাও নামবো। অনেকটাই দূরে কিন্তু চলে এসেছি আমরা। না নামলে সাঁতার শিখবে কবে? আর এখানে শিখতে হবে না। এখানে বলছে সাঁতার যদি এখানে স্নান করতে হয় তাহলে কিন্তু 5 মিনিটে 100 টাকা করে নেবে পার হেড। ঠিক আছে, তা আমাদের কেউ স্নান করবে না। দাঁড়াও ফটো তুলে দিই। চারিদিকে খালি জল আর জল। চলে ছবি তুলবে? দাঁড়াবো? দাঁড়াও, এইখানটা দাও। বাবা মাথাটা তো ঘুরছে কেন? ফটো তুলে দেবো। পিছনে আর একটা বোট চলে এসছে। পিছনে এই বোটটা দেখে। মোটামুটি যা ফটো তোলা তুলে নিয়েছি, আবার দাদা স্টার্ট দিয়ে দিয়েছে। আমি নিচে বসে গেলাম, যা স্পিডে টানছে আমার ফোনটা যখন তখন ঢুকে হয়ে যেতে পারে। যেহেতু ফটো ভিডিও উঠে গেছে তার জন্য আর কোনো রিস্ক নেওয়ার কোনো সুযোগ নেই। ফোনটা এবার বাজাতে হবে। ভাই সেই ফিলিং ফার্স্ট টাইম বিভৎস ফিলিং, বহুত অ্যাডভেঞ্চার ভাই। হ্যাঁ দাদা পুরো গোল গোল যা রাউন্ড মারাচ্ছে। এটা হেভি ছিল গোল গোলটা না ভাই, জীবন বেরিয়ে যাচ্ছে কেন? কত দূরে গেছিলাম, এই আলাদা ঢেউ আর ঢেউগুলো আসছে দেখো। উফ ভাই কি লাগলো, বিভৎস স্পিড। স্পিড বোর্ডের মানে আছে, হ্যাঁ স্পিড আছে, বিভৎস স্পিড। গাড়িটা বন্ধ হয়ে গেছিল কোনো কারণে, দাদা আবার স্টার্ট দিয়ে দিয়েছে, আবার ধরে নি, আবার শুরু করেছে। খালি ঢেউ দেখো পেছনে, দাদা আবার ঘোরাচ্ছে। ও ভাই সেই 100 টাকা ভাই উসুল, 150 টাকা 100 টাকা উসুল, খালি ঢেউটা দেখো পেছনে।
কেমন লাগলো? দারুণ, awesome। হেভি হেভি একদম হেভি হেভি ভাই, কেউ আসতে থাকবে। চলে আসুন। জায়গাগুলো খুলে দিয়ে দিতে হবে, অনেক চড়ে নিয়েছি কিন্তু ভাই অ্যাডভেঞ্চার। কিছু বলো দাদা। মোটামুটি এখানে তোমরা সারা বছরই মোটামুটি থাকে তো? আর মানে এখনকার ভিড় কেমন আগের তুলনায়? প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে, মানে আজকে শনিবার না রবিবার বোঝা যাচ্ছে না, সপ্তাহের মাঝখানে তাও বিভৎস ভিড়। লকডাউন থেকে প্রচুর ভিড় হয়েছে, ঠিক আছে। তো এখানে যদি স্পিড বোট চড়তে চাও দাদাদের এখানে কন্ট্যাক্ট করতে পারো। বোটে যাবে 150 টাকা করে পার হেড আছে। আপের নাম 4 কিলোমিটার রাইড হবে, 2 কিলোমিটার ভিতর যাবে, 2 কিলোমিটার আসবে। যদি এখানে এসে কেউ কন্ট্যাক্ট করতে চাও দাদা ফোন নাম্বারটা একবার বলে দাও তোমাদের। হ্যাঁ, ফোন নাম্বার একবার বলে দাও। ফোন 94 74 42 48 99। এটা হচ্ছে দাদার ফোন নাম্বার, যদি কেউ কখনো কন্ট্যাক্ট করে চড়তে চাও তো চলে আসতে পারো। কি বলছো কাকা? বলছে কি বোটে গেলে না আনন্দ পেয়েছে তো? একদম হেভি বিভৎস আনন্দ, ফার্স্ট টাইম ছিল কিন্তু প্রচুর আনন্দ পেয়েছি। আরো ঢেউ থাকলে আরো আনন্দ পাবেন, কিন্তু ঢেউ তো আজকে নেই। আর ঢেউ সেই তুলনায় আজকে ঢেউ নেই, সেই তুলনায় যত ঢেউ থাকবে তত আনন্দ পাবেন। আপনারা আজকেও কিন্তু সেই তুলনায় ঢেউ খারাপ না, ঢেউ নেই আজকে, বিভৎস ঢেউর জন্য দাদা খুব ভালো ঘুরিয়েছে, এক্সট্রা আমাদের ঘুরিয়েছে অনেক, খুব ভালো লেগেছে। নেক্সট টাইম কেউ যদি চড়তে চাও তাহলে এখানে আসতেই পারো। ঠিক আছে দাদা, মিশন 1 কমপ্লিট। যেটা খুব একটা আনন্দ ছিল, ইচ্ছা ছিল চড়ার, তো মিশন 1 এখন কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমাদের নেক্সট মিশন হচ্ছে কোয়াদারকে খোঁজা। ওদের থেকে আমরা এখন পুরো আলাদা হয়ে গেছি, এখন ওদেরকে খোঁজা। আর তার মধ্যে আমার ভাই পকেটে 500 টাকা ছিল, সেটা মনে হচ্ছে পুরো গেল। ভাই 500 টাকার অবস্থা দেখো, 500 টাকা ভিজে শেষ, জানি না ঠিক হবে কিনা, দেখি আগে শোকানোর ব্যবস্থা করি। 500 টাকা বলে কথা, আর কি এমন চড়েছে টাকা গেছে, সেই টাকাটাকে ঠিক করতে বসেছে। এই জাল তো উড়ে চলে যাবে। আবার ভেজা প্যান্টের উপর ভেজা জিনিস রাখছে, এক্সেলেন্ট। ও হ্যাঁ, এই কাগজটা পড়ে গেল তো, হিসাবের কাগজ।